খেলা হবে, খেলা হবে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল SD লাইফস্টাইল। তো তোমাদের সামনে আজকে চলে এসেছি নতুন একটা রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে হেয়ার ড্রায়ারের উপর। তো আজকের এই হেয়ার ড্রায়ারটা কোন কোম্পানির? এটা হচ্ছে চোবা কোম্পানির 2800 ওয়ার্ডের। সো বেশি ভাটনাবকে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্লিপকার্ট থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তা হেয়ার ড্রায়ার। তো সেই জিনিসটা চলে এসছে, চলো দেখা যাক ভিতরে কী আছে। ওই পাশে বিল আছে, বিলটা দেখে নিয়ে গিয়ে সুন্দর করে। বিলের উপরে এবার 3 লেখা। আচ্ছা, বিলের QR কোড দেখাচ্ছে। সুন্দর, ভালো সুন্দর প্যাকিং ট্যাকিং সুন্দরই ছিল। আমি উপরের একটা প্লাস্টিকটা ছিঁড়ে ফেলেছি। চলো খোলা যাক, দেখা যাক। খুলে দেখা যাক ভিতরে কী আছে। আচ্ছা, চোবা V&G লেখা সবার প্রথমেই। খুলে দেখি, বের করা যাক জিনিসটা। বের করা। ও সুন্দর, খুব সুন্দর। এই পাশে একটা মোটরের ছবি দেওয়া। কোয়ালিটি তো প্যাকিং কোয়ালিটি খুব সুন্দর। চোবা V&G লেখা, CBA তো 2800। এখানে মোটর দেখতে তো উপর থেকে পিকচারটা খুব সুন্দরই লাগছে। এসে লেখা চোবা, এই উল্টো হয়ে গেছে, সোজা করে নিতে হবে। এই পাশে কী আছে দেখিনি, কিছু নেই, তেমন কিছু নেই। এখানে ম্যানুয়াল ট্যানুয়াল কোথায়, কিছুই দেয়নি। আচ্ছা, এখানে চাইনিজ ভাষায় কী লেখা, ও আমি পড়তে পারবো না চাইনিজ ভাষায়। আচ্ছা, দেখা যাক কোন দিক থেকে খোলা যায়। আচ্ছা, খুলে দেখা যাক ভিতরে কী কী আছে। সবার প্রথমে আসছে, এটা সোজা করে নিয়ে আগে প্রথমে ওরকমভাবে বের করা। প্রথমে আসছে কি, আচ্ছা এটা ওই যে হেয়ার ড্রায়ার মুখে যেটা থাকে, একটা বড় আছে একটা ছোট আছে। এটা ছোটটা, বড়টা মনে হয় ভিতরে আছে। দেখা যাক বের করে। এই যে বড়টা চুন লেগে গেছে। বাহ, কোয়ালিটি। চুন লাগাতে দিয়েছে, কারোর ইউজ করাতে দেয়নি তো? আমার তো সন্দেহ হচ্ছে। कुछ भी আচ্ছা বাদ দাও, দেখা যাক। এটা ছোট এটা বড়, মেপে দেখা যাক। এটা সাইডে সরিয়ে দেওয়া হোক। এখন ভিতরে কি আছে দেখা যাক। আমাদের মেন জিনিস বেরোচ্ছে এখন, হেয়ার ড্রায়ার। ও এই উপরে লাল কালার বক্সের, আর ভিতরে কালো কালার, ব্যাপারটা বুঝলাম না। বক্সের উপরেও তো দিতে পারে। আচ্ছা, এখানে যে কর্ডটা দিয়েছে, সেই কর্ডটার কোয়ালিটি তেমন একটা ভালো না, কিন্তু ভালো আবার ততটা গুড কোয়ালিটি না। এখানে আছে রেড কালার, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। এটা বোতাম না এটা। এবার সেইখানে সুইচ দেওয়া দেখতে পাচ্ছ, দুটো সুইচ। ওই উপরেরটা সুইচ না, এটা লাল কালার, এটা হচ্ছে হিট দেয়। লাল কালারটা হিট, আস্তে ঠান্ডা জোরে। আর নিচেরটা হচ্ছে জোরে হাওয়া আস্তে হাওয়া, মানে হাওয়ার প্রেশারটা জোরে আসতে। কোয়ালিটি অসাধারণ, বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। শক্তপোক্ত জিনিস, পড়ে গেলে কিছু হবে না। এটা খুলে দেখা যাক যে ভিতরে একটা নেট। আচ্ছা, এখান থেকে আমি একটা জিনিস দেখেছিলাম ইউটিউবে, তো এখান থেকে সে নোংরা, ভিতরে কোথাও যদি নোংরা থাকে ওখানে কি করে যেন বের করে নেয়। আচ্ছা, এটা লাগিয়ে দেখি কী অবস্থা হয়। খেটে গেল। আরেকটা ছোটোটা কই। আচ্ছা, সুন্দর। এটা একটু কেমন ব্যাকআপ আনা। আচ্ছা ঠিক আছে, লেগে গেছে। হ্যাঁ, হাতেও কমফোর্ট একদম সুন্দর। এটা দাম নিয়েছে মাত্র 600 টাকা দাম নিয়েছে এটার। খুব ভালো প্রোডাক্ট। 600 টাকায় এত সুন্দর প্রোডাক্ট অন্য কোনো কোম্পানি দিতে পারবে না। চোবা যেটা দিচ্ছে, অসাধারণ একটা প্রোডাক্ট, খুব সুন্দর। আচ্ছা, এবার এটা একটু চালিয়ে দেখা যাক সাউন্ড কোয়ালিটি কত জোরে হাওয়া দিচ্ছে কি। চলো দেখা যাক, চালিয়ে দেখা যাক। তো সব কিছু খুলে গেলে বোর্ডের ধারে চলে এসছে। বোর্ডের ওখানে কর্ডটা গুঁজে দেখা যাক কি দেখি, কত সুন্দর কি সাউন্ড হয় কি। সুইচটা দিলাম। আচ্ছা, সুইচ দিলেই চলছে। এখানে একটু ম্যানুয়াল ঠিকঠাক করে নি সব কিছু, এগুলো সব বন্ধ করে নি, না বুঝতে অসুবিধা হবে। এবার চালিয়ে দেখা যাক। সুইচ দিলাম, সুইচ দিয়ে দেখা যাক চালিয়ে। দেখতেই পাচ্ছ, আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না, খুব পাওয়ার, খুব সুন্দর। ঠান্ডা গরম দুরকমের, পিছন থেকে এখান থেকে হাওয়া যায়, খুব সুন্দর। এত সুন্দর, খুব পাওয়ার, মানে খুব ভীষণ পাওয়ার, অসম্ভব পাওয়ার। আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, এটা চললে কিছু শোনা যাবে কিনা সেটাও আমি বলতে পারছি না। সে দেখা যাক, বন্ধ করে দিই আপাতত। তোমরা তো দেখলে। এবার আমি এটা ইউজ করেছি অনেক দিন, তো আমার মতামতটাও তোমরা সবাই জেনে নাও, এটা কেনা উচিত কি উচিত নয়। रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ। তো হ্যালো ফ্রেন্ডস, আমি ওই চোবার 2800 যে হেয়ার ড্রায়ারটা, ওটা আমি কয়েকদিন ইউজ করলাম। তো ইউজ করে খুব সুন্দর একটা প্রোডাক্ট। 600 টাকা এত সুন্দর ভালো প্রোডাক্ট আশা করি অন্য কেউ দেবে না। আছে আরও অন্য বিভিন্ন, কিন্তু এত সুন্দর, এত পাওয়ার, এত তোমার স্মুথ, যে মানে কতটা হিট, যে গরম হাওয়া ঠান্ডা হাওয়া, যে এত সুন্দর কম্বিনেশান, এটা কেউ দিতে পারবে না। আর আমি এটা 1.5-2 সপ্তাহ ইউজ করার পরে আমি ভিডিওটা করছি।
আর আশা করি তোমাদের ওই ভিডিওটা ভালো লাগছে, রিভিউ এবং আনবক্সিংটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে দেবো এবং বন্ধুদের দ্বারা শেয়ার করে দেবো ভিডিওটা। যদি এই ভিডিওটা থেকে তোমার কোনো বন্ধু বা কারোর হেল্প হয়ে যায় তাহলে আমারও ভালো, তোমার বন্ধুদেরও ভালো। তো আর বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, পরের ভিডিওতে আবার দেখা হবে, তত সময় টাটা, বাই।